প্রথমে আমি তৈরি করে দেখাবো বাটার চিকেন। এটা খুবই ফেমাস একটা খাবার ইন্ডিয়ার। আর বর্তমানে দেশের বাইরে যে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো আছে সেখানে এটা খুবই পপুলার একটা আইটেম। আর আমার কাছেও খুবই ভালো লাগে, আমি বলতে গেলে এখন এটার ফ্যান। তো যাই হোক, এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি আর কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর মরিচের গুঁড়া এবং সামান্য একটু লবণ। এগুলো একটু মেখে নিয়ে 10 মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রেখে একটা ফ্রাই প্যানে অল্প একটু বাটার এবং একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনগুলো ভেজে নেব। আর এটা যেহেতু বাটার চিকেন, সো এখানে অবশ্যই কিন্তু বাটারটাই ব্যবহার করতে হবে। চিকেনটা চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এরকম একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে, তাহলে খাওয়ার সময় খেতে খুবই ভালো লাগে। সো চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্যানটা পরিষ্কার করে আবারও একটু বাটার দিয়ে দিলাম আর সাথে একটু তেল অ্যাড করেছি। এবার হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ এবং টমেটোটা পরিমাণ মতো দিতে হবে, অর্থাৎ হাফ কাপ যদি পেঁয়াজ হয় সেক্ষেত্রে 1/4 কাপ টমেটো। তো এবার আমি পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজতে থাকবো। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করলে দেখবেন যে টমেটো এবং পেঁয়াজটা নরম হয়ে এসেছে। ঠিক তখনই দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা রসুন পেস্ট। আর হচ্ছে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াতে ঝাল খুবই কম, আর এটা দিলে কালারটা খুবই সুন্দর হয়। সো এর কারণে কাশ্মীরি মরিচের গুঁড়াটাই ব্যবহার করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, প্রায় হাফ চা চামচ থেকেও একটু কম। আর গরম মশলার গুঁড়াটা যে কোনো ব্র্যান্ডের ইউজ করলেই হবে। এবার একটুখানি পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে। এবার আমি এই মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর এটা কিন্তু হলদিটে কালার একটা পিউরি হবে। আর এই পিউরিটা একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিতে হবে, যাতে করে পেঁয়াজ, টমেটো কিংবা কাঁচামরিচের যে এক্সট্রা অংশগুলো থাকে সেগুলো যেন আলাদা হয়ে যায়। তখন দেখবেন যে একটা ক্রিমি ভাব চলে এসেছে এই পিউরিটার মধ্যে। সো নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে এটা একটু ক্রিমের মতো দেখা যাচ্ছে। এই পিউরিটা যখন একটু বলক চলে আসবে তখনই আমি চিকেনগুলো দিয়ে দিব, কারণ চিকেনগুলো যদি এই পিউরিটার মধ্যে সিদ্ধ হয় তাহলে পিউরির যে ফ্লেভারগুলো সেগুলো চিকেনের মধ্যে ঢুকবে। কিছুক্ষণ জাল করার পর পিউরিটা ঘন হয়ে যাবে, ঠিক এরকম। আর চিকেনটা তো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ক্রিম। এটা কিন্তু কুকিং ক্রিম, এটা কোনো হুইপড ক্রিম না। অনেক আপুরাই প্রশ্ন করে যে আপু তুমি রান্নার ক্ষেত্রে কোন ক্রিমটা ব্যবহার করো। আর রেস্টুরেন্টের মতো দেখার জন্য আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, কারণ রেস্টুরেন্টে কিন্তু একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করে যেন দেখতে ভালো লাগে। এবার শেষের দিকে অল্প একটু চিনি দিচ্ছি। চিনি দিলে এটা টেস্টটা একটু ব্যালেন্স হবে আর টেস্ট একদম রেস্টুরেন্টের মতো হবে। আর শেষের দিকে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এইটা আপনারা যে কোনো ইন্ডিয়ান গ্রোসারি শপে পেয়ে যাবেন। আর আমাদের বাঙালি দোকানেও কিন্তু কাসুরি মেথিটা পাওয়া যায়। আমি নিজেও কিন্তু বাঙালি দোকান থেকে কাসুরি মেথিটা কিনেছি। সো দেখতে পারলেন কত মজাদার একটা ক্রিমি রেসিপি তৈরি হয়ে গেল, যেটার নাম হচ্ছে বাটার চিকেন। আমি বলবো আপনারা অবশ্যই কিন্তু এই বাটার চিকেন বাসায় ট্রাই করবেন নান রুটি দিয়ে, খেয়ে বলবেন যে সত্যিই ভীষণ মজা। আর শেষের দিকে একটু ক্রিম দিয়ে দিলাম যেন খেতে আরও বেশি ভালো লাগে। সো তৈরি হয়ে গেল খুবই মজাদার বাটার চিকেন রেসিপি।